কি করছো তুমি? ওইটা কি বাবা, তুমি এখন ব্রাশ করছো? এই বেলা হয়ে গেছে, তুমি এখন ব্রাশ করছো? এখন কটা বাজে তুমি জানো? কি এখন ব্রাশ করছো কেন তুমি? এটা ব্রাশ নয়, ব্রাশ ক্যান্ডি। মানে কি কি হয় এটাতে? দেখি কেমন। দাও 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 দাও। কই দেখি দেখি। এ বাবা, তাই তো, এটাতে ব্রাশের মুখ। আর এটা, ও আচ্ছা, এখান থেকে ঘোরাতে হয় আর এখান থেকে ক্যান্ডি গুলো বার হয়, তারপর সোনামা খায়, তাই তো? বা কি দারুণ জিনিস এটা। তোমার পছন্দ হয়েছে এটা খুব?